সাগরের নীল জলের সাথে ছেলেটার বারে বারে হয়েছে পরিচয়। তবু রাত্রি শেষে নিদ্রা ভেঙে তার প্রাণে বেজেছে অজানা পথের ডাক। পাহাড়ের আঁকা বাঁকা পথে প্রিয়াকে নিয়ে একান্তে সময় কাটাবে বলে সে বেরিয়েছিল অজানার সন্ধানে। ধূসর পাহাড়ের বাঁকে বাঁকে নাম না জানা গাছের ফুলেরা তার পাপড়ি বিছিয়ে তাদের আহ্বান জানিয়েছিল। যে পথ টিউলিপের বাগানের গা ঘেঁষে পাহাড়ি ফুলের লাল নীল হলুদে আঁকামাখা পথে ভালোবাসার ঠিকানায় নিয়ে যায়, সেই পথে হাতে হাত রেখে হাঁটতে হাঁটতে তারা উপভোগ করছিল প্রাকৃতিক সৌন্দর্য। চারিদিকে মৌন স্তব্ধতা, নীল আকাশের নিচে শুধু সুন্দরের আরাধনা। পাহাড়ের চূড়ায় চূড়ায় সাদা বরফের আস্তরণ, ঠান্ডা হিমেল বাতাসে ফুলের গন্ধ ভেসে আসছে যেন। ধূসর পাহাড়ের মাঝে সবুজের সমারোহ, অপূর্ব জীবন শুধু জেগে আছে বিচিত্র রূপ নিয়ে। সকল কাজ ছেড়ে রঙিন আনন্দে, বর্ণে, গন্ধে, রূপে, রসে প্রকৃতির সৌন্দর্যে অবগাহন করতে গিয়েছিল তারা। শত শত দিনের মাঝে ওই কটা দিন স্বতন্ত্র চিরন্তন করে রাখতে চেয়েছিল ছেলেটা। পাহাড় যাপনের আনন্দ ভাণ্ডার তখনও হয়নি শেষ। নিরালা পাহাড়ের কোলে কত সুখস্মৃতি ক্যামেরাবন্দি করলো ছেলেটা। শীত বাতাসের প্রতিটি নিঃশ্বাসে শিহরণ জেগেছিল ধরণীর ঘাসে ঘাসে। নদী জলে রবির কিরণ ঝলমল করে উঠেছিল তাদের চোখের সামনে। আনন্দে উদ্বেলিত হয়ে উঠেছিল দুটি হৃদয়। পরিচিত সংসারের চেনা গণ্ডি ভেঙে তারা পাহাড়ের কোলে খেলাঘর বানিয়ে তুলেছিল। সেখানে নেই কোনো কর্মের আভাস, সময় বয়ে যাওয়ার তারা। সহসা এক বিকট শব্দ তাদের রক্তস্রোতকে বাড়িয়ে তুলল। প্রাচীর দিয়ে ঘেরা দুর্ভেদ্য দুর্গে মিথ্যা বিশ্বাসের ফাঁদ পেতে ছলনার আশ্রয় নিয়ে স্বয়ং মৃত্যু ঢুকে বসেছিল, জানতো না তারা। ভয়ঙ্কর একটা শব্দে সমস্ত পাহাড় যেন থরথরিয়ে কেঁপে উঠল। অকাল বিচ্ছেদ হলো তাদের। তারপরে একদিন হয়তো সব ঠিক হয়ে যাবে। ওই পাহাড়ি রাস্তা বেয়ে কত লোক যাবে আসবে, পাহাড়ের বুক চিরে ঝর্ণার ঝিরঝির ধারায় তাদের হৃদয় শীতল করবে। শুধু অশ্রুসিক্ত স্মৃতি নিয়ে গুমড়ে মরবে মেয়েটা, কাঙালের মতো খুঁজতে থাকবে তার ভালোবাসাকে।